হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু এ টু জেড সলিউশনস উইথ অ্যানাদার ভিডিও। আজকে আরও একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে একটা 27K বাজেটের ভিতরে একটা কম্পিউটার বিল্ড আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের ভিডিওটিতে আমি নিজে তো কোনো পিসি বিল্ড করে দেখাবো না, কিন্তু আপনাদেরকে একটা বিল্ড সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব 27,000 টাকার ভিতরে। যে বিল্ডটি আমি নিজে করেছি এবং আপনাদেরকে সাজেস্ট করতে পারি, কেননা বিল্ডটি আমি নিজে তো ইউজ করে দেখেছি যে যথেষ্ট ভালো পারফরমেন্স দেয় বিল্ডটি। তো আপনারা আমার পিসিতে দেখতে পাচ্ছেন যে কম্পোনেন্টসগুলো আছে এবং আমি পিসিটি অলরেডি রান করেছি। আর পিসিটি আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি, এ কারণে আমি নিজেও ইউজ করে দেখেছি যে পিসিটি ভালো পারফরমেন্স দেয়। তো পিসিটির যাবতীয় কম্পোনেন্টসগুলোর ডেসক্রিপশন নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে 27,000 টাকার ভিতরে বর্তমান করোনা পরিস্থিতিতে একটা সুন্দর বাজেটে আপনার পিসিটি সাজিয়ে নিতে পারবেন, সেটি সম্পর্কে একটা জাস্ট ধারণা আপনারা পেতে পারেন এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার ভাইয়ের প্রাইমারি ওয়ার্ক পারপাস ছিল সে মূলত গ্রাফিক্সের কাজ করবে এবং বেসিক ওয়েব ডিজাইন করবে। এ কারণে তার একটা গ্রাফিক্স ইন্টিগ্রেটেড প্রসেসর দরকার ছিল, কিন্তু যেহেতু আমাদের বাজেটটি ছিল কম, সে কারণে আমাদেরকে চয়েস করতে হয়েছে ইন্টেল কোর i3 10 জেনারেশন অথবা রাইজেন 3 3200G প্রসেসরের ভিতরে যে কোনো একটি। তো আমি তাকে পার্সোনালি সিলেক্ট করতে বলেছি রাইজেন 3 3200G এই প্রসেসরটি। এখানে আপনারা দেখছেন রাইজেন 3 3200G সেই প্রসেসরটি রয়েছে। এই প্রসেসরটির 4 কোর এবং 4 থ্রেড রয়েছে। তো রাইজেন 3 3200G এই প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি ছিল 3.6 গিগাহার্টজ এবং যেটি কিনা বুস্ট অবস্থায় 4 গিগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি প্রোভাইড করবে। তো ফ্রেন্ডস, এই রাইজেন প্রসেসরগুলোর একটা বিষয় আছে যে এটি গ্লোবাল অথবা চাইনিজ ভার্সনের হয়ে থাকে। তো আপনারা গ্লোবাল অথবা চাইনিজ ভার্সন সেটা বুঝবেন ইউসিসির স্টিকারের মাধ্যমে। তো এখানে ইউসিসির স্টিকারটি অবশ্যই আপনারা দেখে কিনবেন। মাদারবোর্ড হিসেবে আমি চয়েস করেছিলাম MSI A320M A Pro Max-এর একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি এই বাজেট রেঞ্জে যথেষ্ট ভালো একটি মাদারবোর্ডটিতে AMD রাইজেনের যাবতীয় প্রসেসরগুলো সাপোর্ট করবে। মাদারবোর্ডটিতে যাবতীয় ইনপুট আউটপুট পোর্টসগুলো রয়েছে এবং মাদারবোর্ডটি 6,000 টাকার ভিতরে যথেষ্ট ভালো একটি মাদারবোর্ড এই কারণে। আর MSI ব্র্যান্ডটি তো যথেষ্ট ভালো একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডটি আমার চয়েস করার কারণ ছিল মূলত মাদারবোর্ডটির এই আউটলুক এবং মাদারবোর্ডটির যথেষ্ট ভালো ডিউরেবিলিটির কারণে আমি এই বিলটিতে এই মাদারবোর্ডটি চয়েস করেছিলাম। এখন সিস্টেমটি রান করার জন্য তো একটা স্টোরেজ প্রয়োজন। তো যে কোনো একটা হার্ড ডিস্ক ইউজ করলে আমার পিসিটি হয়তো রান হতো, কিন্তু পিসিটির ওভারঅল পারফরমেন্সে একটু ঘাটতি হতো। এ কারণে আমি চিন্তা করলাম যে একটা এসএসডি ইউজ করার। এখন এসএসডি তো SATA পোর্টের এসএসডিও হয়ে থাকে। তো SATA পোর্টের এসএসডির আমার একটু রাইট স্পিড বা রিড স্পিড একটু কম হয়ে থাকে। এ কারণে আমি সিলেক্ট করলাম কর্সায়ারের 240GB একটি NVMe এসএসডি, যেটার রিড রাইট স্পিড যথেষ্ট ভালো এবং আমি পার্সোনালি পিসিতে ইউজ করে দেখেছি যে এই এসএসডিটির রিড রাইট স্পিড অনেক ভালো অন্যান্য এসএসডির তুলনায়। তো এই বাজেটে আমি একটা 240GB এসএসডি রেখেছিলাম কর্সায়ারের। ফ্রেন্ডস, এই বাজেটে র্যাম ব্যবহারের ক্ষেত্রে আমাকে ডিসিশন মেকিংয়ে একটু ভুগতে হয়েছিল, কেননা আমি র্যাম হিসাবে ইউজ করতে চেয়েছিলাম কর্সায়ার ভেঞ্জেস 3200 মেগাহার্টসের যে র্যামটি রয়েছে সেটি আমি ইউজ করতে চেয়েছিলাম, কিন্তু কর্সায়ারের র্যামগুলোর এখন প্রাইস অনেক ঊর্ধ্বগামী। এ কারণে আমাকে সিলেক্ট করতে হয়েছে PNY ব্র্যান্ডের একটি 8GB 3200 মেগাহার্টসের র্যাম, যে র্যামটির পারফরমেন্স কর্সায়ারের মতো। আর এই র্যামটিতে অবশ্যই হিটসিঙ্ক রয়েছে এবং র্যামটির আউটলুকও অনেক সুন্দর। আপনারা দেখছেন কতটুকু আমি জানি না, তবে আপনারা যদি এই PNY-এর XLR8 মডেলের এই যে র্যামটি রয়েছে, র্যামটি আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এই মডেলের র্যামটি আপনি গুগলে সার্চ দিলে এই মডেলটি সম্পর্কে যাবতীয় ইনফরমেশন আপনারা গুগলে পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস, এই র্যাম আর এই যে এসএসডি রয়েছে এইগুলোর প্যাকেটে অ্যাজ এ নিউ প্রোডাক্ট গন্ধটা অনেক সুন্দর। এই প্যাকেটের গন্ধটি শুকলে আমার পুরোনো দিনে যে বাটন ফোনগুলো কিনতাম সেই ফোনগুলোর গন্ধের কথা মনে পড়ে যাচ্ছে, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, সবশেষে আমাদের এই বিল্ডের ইন্টারেস্টিং পার্ট ছিল এই ক্যাসিং। এই ক্যাসিংটি আপনারা দেখছেন এই বাজেটের ভিতরে সবথেকে ইন্টারেস্টিং একটা পার্ট ছিল, কেননা এই ক্যাসিংটি এই বাজেটের ভিতরে যতটা আউটলুক প্রোভাইড করছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটা আউটলুক এই ক্যাসিংটির। আর এই ক্যাসিংটিতে প্রি বিল্ড 3টা 120mm ফ্যান এবং 8GB সহকারে থাকছে, যেটার এই ক্যাসিংটি অর্থাৎ মেশিনটিতে
ভালো একটা কুলিং সিস্টেম প্রোভাইড করছে এই ফ্যানগুলো। আর RGB তো থাকছেই, অনেক সুন্দর আউটলুক দেখতে পাচ্ছেন। আর এই ক্যাসিংটির প্রাইস 2600 টাকা, প্রসেসরের প্রাইস 10,800 টাকা, মাদারবোর্ডের প্রাইস 5,700 টাকা, র্যামের প্রাইস থাকছে 3,600 টাকা এবং এই SSDটির প্রাইস 4,600 টাকা। এখানে ফ্রেন্ডস প্রাইসের কিছুটা আপ ডাউন হতে পারে, আমার বলার ভিতরে কিছু মিস ইনফরমেশন থাকতে পারে, সেগুলো আপনারা স্ক্রিনে প্রাইসগুলো অবশ্যই চেক করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে বাজেট বিলটি করছি এখানে যদি আমরা কর্সেয়ার বা ওই ধরনের ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতে চাইতাম তাহলে আমাদের এই বিলটির বাজেট অনেক বেশি হয়ে যেত। এ কারণে আমরা এখানে একটা বাজেট কেসিং নিয়েছি, যে কেসিংটির সাথে প্রিবিল্ট একটি পাওয়ার সাপ্লাই ইউনিট রয়েছে ভ্যালুটপের এই P300 মডেলের এই কেসিংটিতে। এই কেসিংটির যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে সেই পাওয়ার সাপ্লাইটি আপনাকে এক্স্যাক্ট 200 ওয়াট প্রোভাইড করবে। এই কেসিংটিতে উপরের দিকে আপনারা পাওয়ার সুইচ, রেজিস্টার সুইচ, হেডফোন এবং মাইক্রোফোন জ্যাক পাবেন এবং একটি USB 3 এবং একটি USB 2 পোর্ট পাবেন, যেটা অনেক এই বাজেটের কেসিংগুলোতে USB 3 পোর্ট পাওয়া যায় না। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটির আউটলুক কতটা সুন্দর এবং ক্যাসিংটির সাইডে টেম্পার গ্লাস থাকার কারণে যথেষ্ট সুন্দর একটা ভিউ বাইরে থেকে দেখা যাচ্ছে এবং ক্যাসিংটির ভিতরে যে কুলিং সিস্টেম রয়েছে কুলিং সিস্টেমটা অনেক সুন্দরভাবে কাজ করে। আমি নিজে এটি টেস্ট করে দেখেছি। আরেকটা বিষয় হচ্ছে ফ্রেন্ডস, এই কেসিংটি মাইক্রো ATX যে মাদারবোর্ডগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র মাইক্রো ATX সাপোর্ট করবে, ATX কিন্তু এটাতে সাপোর্ট করবে না। তো এই কেসিংটি মোটামুটি আমি মনে করি যে বাজেটের ভিতরে একটা ভ্যালু ফর মানি প্রোভাইড করছে। এই কেসিংটিতে আপনারা মোটামুটি যাবতীয় যে সমস্ত ফিচারগুলো থাকা উচিত একটা বাজেটের ভিতরে 2600 টাকা বাজেটের ভিতরে, সেটা মোটামুটি এই কেসিংটিতে সব কিছুই রয়েছে। তো ফ্রেন্ডস, আর কি বলবো, এখন চলুন পিসির কিছু পারফরমেন্স সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। পিসির পারফরমেন্স আমি নিজে টেস্ট করে দেখেছি, যদিও আমি ওই ধরনের গিগ বেঞ্চ বা সিনে বেঞ্চ বা ওই ধরনের বেঞ্চমার্ক টেস্টিংগুলো আমি করিনি, কিন্তু নিজে যে র পারফরমেন্সগুলো পেয়েছি ইলাস্ট্রেটর, ফটোশপ এবং কিছু ভিডিও রেন্ডারিং করে দেখেছি যে পিসিটি যথেষ্ট ভালো পারফরমেন্স প্রোভাইড করে। প্রসেসরটিতে 4 কোর এবং 4 থ্রেড থাকার কারণে প্রসেসরটি এই বাজেটে যে পারফরমেন্স প্রোভাইড করেছে তাতে আমি স্যাটিসফাইড। আর আমাদের যেহেতু মেন টার্গেট ছিল আমরা গ্রাফিক্সের কাজ করব, সে কারণে আমরা এই পিসিটি রাইজেন প্রসেসর দিয়ে বিল্ড করেছি, কেননা রাইজেন প্রসেসরের ভেগা 8 যে গ্রাফিক্স এতে বিল্ট ইন রয়েছে সেটা অনেক পাওয়ারফুল, আপনারা সবাই জানেন। এই বাজেটে ইচ্ছা করলে আমরা এখানে Core i3 10 জেনারেশন দিয়ে বিল্ড করতে পারতাম, কিন্তু Core i3-তে এই যে ভেগা 8-এর যে পাওয়ারফুল গ্রাফিক্সটি রয়েছে হয়তো আমরা সেটা মিস করতাম। তবে হ্যাঁ, এরকমটা ভাবার কোনো অবকাশ নেই যে এটা Core i3 10 জেন থেকে অনেক হায়ার কোনো একটা পারফরমেন্স আমাকে প্রোভাইড করবে, এরকমটা ভাবার কোনো অবকাশ নেই। ভেগা 8 মূলত ইন্টেল থেকে এই 19-20 ডিফারেন্সে আছে। আমি মূলত আজকে এই পিসিটির কিছু কনফিগারেশন আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি কোনো রকম প্রস্তুতি ছাড়াই আমার মেক করা, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে একটা 27K ভিতরে রাইজেন সহকারে একটা পিসি বিল্ড এই মুহূর্তে করা সম্ভব। তবে এখন মার্কেটের যে অবস্থা চলছে প্রত্যেকটা পার্টসের দাম বাড়ছে, জানি না আমি যে প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এই প্রাইসে আপনারা কিনতে পারবেন কিনা, তারপরেও আপনারা মার্কেটে যেয়ে যাচাই করে দেখতে পারেন। তো আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি, আশা করছি পুরো ভিডিওটিতে আপনাদের কিছু 27,000 টাকার ভিতরে একটা পিসি বিল্ডের ইনফরমেশন দিতে পেরেছি। যদি আমার কোনো ইনফরমেশন আপনাদের কাছে মিস ইনফরমেশন বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট এই ধরনের যদি কোনো ভিডিও কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবো। তবে আপনারা যেটাই কিনেন না কেন অবশ্যই মার্কেটে গিয়ে যাচাই বাছাই করে কিনবেন। এক্ষেত্রে আপনাদের কিছু শপের নাম বলে দিচ্ছি, স্টারটেক, স্কাইল্যান্ড, টেকল্যান্ড, এই ধরনের বেশ কিছু অনলাইন বেসড আপনাদের প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই মার্কেট প্রাইস যাচাই করতে পারবেন। ভিডিওটির শেষ পর্যায়ে আপনাদের একটা হ্যাপি পিসি বিল্ডিংয়ের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।